বন্ধুরা, আশা করি ভালো আছেন। বার্ড ড্রয়িং স্টেপ বাই স্টেপ। প্রথমে ঠোঁট, এরপর এই দাগটি চলে আসবে এই দিকে, এখান থেকে এই দাগটি চলে আসবে এই দিকে, এরপর এই দাগটি এই দিকে, চোখ, এবার কালার। প্রথমে সবুজ, এরপর নীল, টিয়া রং, এরপর হলুদ, এরপর কাঠালি, কমলা। তো বন্ধুরা, হয়ে গেল বার্ড ড্রয়িং স্টেপ বাই স্টেপ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ।